হেই বন্ধুরা, ওয়েলকাম করছি আমাদের নতুন ভিডিওতে। এবং আজকে কিন্তু আমরা বেশ কিছু টয় কালেক্ট করব এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের একটা রেড কালারের বাস্কেট রয়েছে। এবং এই রেড কালারের বাস্কেটটা যেহেতু পেয়ে গেছি, হয়তোবা সামনে কিছু টয়ও আমরা পেয়ে যাব। তো এই রেড কালারের বাস্কেটে কিন্তু আমরা বেশ কিছু টয় কালেক্ট করে নেব। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু টয় একসাথে এই ঘাসগুলোতে লুকিয়ে রয়েছে এবং এই টয়গুলোকে কিন্তু আজকে আমরা কালেক্ট করবো বন্ধুরা। ওয়াও, দেখো বেশ কিছু টয় রয়েছে এবং এই টয়গুলো কিন্তু এই বাস্কেটে আমরা কালেক্ট করব। তো এই বাস্কেটটাকে আমরা নিয়ে নিচ্ছি এবং এই এক এক করে সবগুলো টয়কে কিন্তু আমরা কালেক্ট করে নেব এই বাস্কেটে। তো প্রথমেই আমরা কিন্তু একটি সিএনজি অটো রিক্সা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুবই সুন্দর অসাধারণ কালার কম্বিনেশনের এই সিএনজি অটো রিক্সা। লেমনের মধ্যে ইয়েলোর বেশ গ্রেট কম্বিনেশন এবং কোয়ালিটিফুল একটি টয়। এর প্লাস্টিক কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং এর পিছনে কিন্তু স্পিক সিস্টেম আছে। তো এইটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিলাম বন্ধুরা। তো এইখানে দেখো আমাদের কাছে হোয়াইট কালারের খুবই সুন্দর একটি কার রয়েছে। দেখো খুবই সুন্দর হোয়াইট কালারের একটি কার, একটি স্প্রিং কার, এবং এটা কিন্তু একটি রেসিং কার। এবং এই রেসিং কারটাকেও কিন্তু আমরা এখন এই কালেক্ট করে নিলাম এই আমাদের রেড বাস্কেটে। এবং এইখানে কিন্তু আমাদের কাছে রেড কালারের অসাধারণ একটি মিনি ভ্যান রয়েছে, খুবই সুন্দর একটি মিনি কার। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। ওয়াও, দেখো খুবই অসাধারণ একটি মিনি বাস এবং এইটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নেব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমরা এটাকে কালেক্ট করে নিচ্ছি এবং এইখানে কিন্তু আমাদের হাতে রয়েছে পিঙ্ক এবং ব্লু কালারের অসাধারণ একটি কার। ওয়াও, দেখো প্লাস্টিক বডির অসাধারণ একটি কার। এটি একটি রেসিং কার এবং এই রেসিং কারটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি বন্ধুরা। এরপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, ওয়াও দেখো একটি বুলডোজার। ওয়াও, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, ইয়েলো এবং ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটি বুলডোজার। এবং এই বুলডোজারের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ এর বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। পেছনে কিন্তু স্প্রিং সিস্টেমের অসাধারণ একটি বুলডোজার কিন্তু আমরা হাতে নিয়ে নিলাম বন্ধুরা। এবং এই বুলডোজারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব। তো চলো এই বুলডোজারটাকে আমরা এখন কালেক্ট করে নিই। এবং এরপরে কিন্তু আমার কাছে একটি পুলিশ কার রয়েছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর অসাধারণ একটি পুলিশ কার, হোয়াইট কালারের মধ্যে ব্লু এর কম্বিনেশন রয়েছে কিছু। এবং এই পুলিশ কারটি দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু বেশ পছন্দ হয়েছে এবং এইটাকে কালেক্ট করে নিলাম। এরপরে কিন্তু আমাদের কাছে ডিজনি পিকজারের একটি কার রয়েছে, একটি ইয়েলো কালারের ডিনোকোর 51 এর কার। এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর অসাধারণ একটি কার এবং এর পেছনে কিন্তু স্প্রিং এর একটি সিস্টেম রয়েছে এবং এটাকে কিন্তু আমরা কালেক্ট করে নিলাম। এরপরে কিন্তু আরও একটি ডিজনি পিকজার কার নিয়ে নিচ্ছি। দেখছো অসাধারণ একটি ডিজনি পিকজার কার। ওয়াও, এই অসাধারণ ডিজনি পিকজার কারটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নেব। এটি একটি ডার্ক কালারের অসাধারণ কার, এটাকে আমরা কালেক্ট করে নিয়েছি। এরপরে কিন্তু বন্ধুরা আমাদের কাছে আছে একটি সিমেন্ট পিকচার অসাধারণ একটি মিসিং ট্রাক। ওয়াও, দেখো অসাধারণ একটি মিসিং ট্রাক কিন্তু আমাদের কাছে রয়েছে এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। এবং এই বিল্ড কোয়ালিটি অসাধারণ হওয়ার কারণে কিন্তু এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে, বেশ কিউট একটি টয়। এবং এই টয়টাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি। তো এরপরে কিন্তু আমাদের কাছে একটি বাস রয়েছে, একটি স্কুল বাস, একটি মেটালের অসাধারণ কালারফুল একটি স্কুল বাস। ওয়াও, দেখো খুবই সুন্দর অসাধারণ কালারফুল একটি স্কুল বাস এবং এটা কিন্তু দেখতে একদম রিয়েলিস্টিক এবং মিনি হলেও কিন্তু এটা দেখতে খুবই রিয়েলিস্টিক। এবং এটাকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের কাছে আরও একটি স্কুল বাস রয়েছে, কিন্তু এটা কিন্তু বিগ সাইজের একটি স্কুল বাস। এটাও ইয়েলো কালারের এবং বেশ কিছু স্টিকারের কাজ কিন্তু এতে করা আছে। এটা কিন্তু দেখতে বেশ অসাধারণ লাগছে। ওয়াও, দেখো তো এই স্কুল বাসটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি বন্ধুরা। এরপরে কিন্তু আমাদের কাছে একটি ভ্যান রয়েছে, এটা কিন্তু দেখতে কিছুটা ক্যারি ট্রাকের মতো জিনিস ক্যারি করা হয় এবং এই ট্রাকটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নিলাম। তো এরপরে কিন্তু আমাদের কাছে একটি ফোর্ক ট্রাক রয়েছে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর ফোর্ক লিফট এবং এইটা কিন্তু জিনিসপত্র ক্যারি করার জন্য ব্যবহার করা হয়। এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর এবং কালারফুল একটি টয়, খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটি টয়। তো এটাকে আমরা কালেক্ট করে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের কাছে মেটালের খুবই সুন্দর ট্যুরিস্ট বাস রয়েছে, একটি ট্রাভেল বাস এবং এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে।
দেখতে কিন্তু খুবই রিয়েলিস্টিক এবং এর কালার গ্রেডিং, এর বিল্ড কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর এবং এটাকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের কাছে অসাধারণ একটি রেড কালারের পিকজার কার রয়েছে, একটি ডিজনি পিকজার কার। এইটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটি কার এবং এর নাম্বার কিন্তু 95। দেখতে পাচ্ছ 95 নম্বরের এই কার্ডটি কিন্তু আমরা হাতে নিয়ে নিলাম বন্ধুরা এবং এই কার্ডটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি বন্ধুরা। এরপরে কিন্তু আমরা আরও একটি প্লাস্টিকের অসাধারণ রেসিং কার নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে অসাধারণ ব্লু এর কম্বিনেশন এবং এটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নেব বন্ধুরা। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কাছে আরও একটি বাস রয়েছে। এটি কিন্তু একটি লার্জ বাস, এটি বড় একটা বাস, এটা একটি ট্যুর বাস এবং এর কালার কম্বিনেশনও কিন্তু খুবই সুন্দর এবং এই বাসটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব। তো এরপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাছে এখানে একটি হাল্ক রয়েছে, খুবই সুন্দর একটি অ্যাভেঞ্জার্সের হিরো প্লাস্টিক টয় এবং এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে এবং এটাকে কালেক্ট করে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের কাছে একটি ডাম্প ট্রাক রয়েছে, খুবই সুন্দর একটি ডাম্প ট্রাক এবং এর কালার গ্রেডিং কিন্তু অসাধারণ। এর ভিতরে কিন্তু ইয়েলোর মধ্যে রেডের কম্বিনেশন রয়েছে এবং ব্লু এর কম্বিনেশনও রয়েছে এবং এইটা কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। তো এইখানে কিন্তু আরও কিছু টয় রয়েছে, তো এই টয়গুলোকে আমরা কালেক্ট করবো। তো এর আগে আমরা একটি রেসিং কার পেয়ে গেছি এবং এই রেসিং কারটাকেও আমরা কালেক্ট করে নিলাম এবং এই টয়গুলোতে আমরা চলে যাব। তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিজনি পিক্সের একটি গ্রিন কালারের অসাধারণ একটি, ওয়াও দেখো অসাধারণ একটি কার রয়েছে, ডিজনি পিক্সারের অসাধারণ একটি কার এবং এই ডিজনি পিক্সার অসাধারণ কারটিকে কিন্তু আমরা কালেক্ট করে নিলাম। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ ওয়াও দেখো আরও একটি কার, আরও একটি রেড কালারের জিপ কার, মেটালের অসাধারণ কম্বিনেশনের এই কারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব বন্ধুরা। তো চলো এই কারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো টয় আমরা কালেক্ট করে ফেললাম বন্ধুরা। এরপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু একটি, ওয়াও দেখো একটি ইলেকট্রিক বাইক, একটি ইলেকট্রিক অসাধারণ কার রয়েছে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু ইলেকট্রিক কার, আমি কিন্তু ভুলে এটাকে বাইক বলে ফেলেছিলাম, বাট এটা কিন্তু একটি ইলেকট্রিক কার। এটা কিন্তু উঁচু নিচু সব রাস্তা দিয়ে যেতে পারে। তো এটাকে আমরা কালেক্ট করে নিলাম। তো বন্ধুরা আরও কিছু টয় আমাদের কালেক্ট করতে হবে। তো এইখানে কিন্তু আমরা ওয়াও দেখো একটি রেসিং কার পেয়ে গেলাম। আমি কিন্তু সামনের থেকে তোমাদের দেখাচ্ছি, এটার কালার গ্রেডিং কিন্তু খুবই অসাধারণ, পাওয়ার লেখা আছে এবং এই রেসিং কারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিলাম বন্ধুরা। তো এরপরে কিন্তু আমরা আরও একটি, ওয়াও দেখো একটি ডাম্প ট্রাক নিয়ে নিচ্ছি, খুবই কালারফুল একটি ডাম্প ট্রাক। আমার হাত থেকে কিন্তু একবার পড়ে গেল, বাট এই কালারফুল ডাম্প ট্রাকটা কিন্তু আরও বেশি ভালো লাগছে। এই সানের মধ্যে এর ওপর লাইট পড়ছে এবং এটা দেখতে কিন্তু খুবই কালারফুল লাগছে এবং এইটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের কাছে স্কাই কালার অসাধারণ আরও একটি ডিজনি পিক্সার কার রয়েছে এবং এই ডিজনি পিক্সার কারটাকে কিন্তু আমরা আবার কালেক্ট করে নিচ্ছি। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কাছে আরও একটি, ওয়াও খুবই সুন্দর একটি কালারফুল টয় এবং এইটা কিন্তু খুবই প্লাস্টিক বডির, চিপ প্লাস্টিক বডির খুবই কালারফুল একটি টয়, একটি ভেহিক্যাল টয় এবং এই ভেহিক্যাল টয়টাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নেব বন্ধুরা। এরপরে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি একটি আয়রন ম্যানের বাস। ওয়াও দেখো একটি আয়রন ম্যানের বাস এবং এই আয়রন ম্যানের বাসটাকে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। ওয়াও দেখো এখানে কিন্তু একটি অসাধারণ স্প্রিংয়ের সিস্টেম রয়েছে, এটা কিন্তু ঘুরলে আয়রন ম্যানগুলো কিন্তু আগে পিছিয়ে যাওয়া শুরু করে এবং এটা কিন্তু দেখতে অসাধারণ লাগে এবং এর কালারফুল বাসটাকেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে এবং এটাকে আমরা কালেক্ট করে নিলাম। এরপরে কিন্তু দেখো আমাদের কাছে সেই আরও একটি অন্যরকম কালারের কালারফুল টয় রয়েছে, খুবই সুন্দর পিঙ্কের মধ্যে ইয়েলোর কম্বিনেশন রয়েছে, একটি প্লাস্টিক বডির, একটি চিপ প্লাস্টিক বডির কার এবং এরপরে কিন্তু আমাদের কাছে আরও একটি রেসিং কার রয়েছে। তো এই রেসিং কারটাকে আমরা কালেক্ট করে নিলাম। এরপরে কিন্তু দেখো অসাধারণ একটি ক্রেন ট্রাক রয়েছে, খুবই রিয়েলিস্টিক একটি ক্রেন ট্রাক এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই ক্রেন ট্রাককে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিচ্ছি বন্ধুরা। এরপরে কিন্তু দেখো আমাদের কাছে একটি ইলেকট্রিক কার রয়েছে এবং এটাতে কিন্তু মিউজিক সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিউজিক বাজছে এবং গানটা কিন্তু বাজছে, খুবই সুন্দর লাগছে এবং এই মিউজিক কারটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নেব বন্ধুরা। ওয়াও আমার হাত থেকে একবার পড়ে গেল। তো এই মিউজিক কারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নেব এবং এর কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তো এরপরে কিন্তু বন্ধুরা আমার হাতে কিন্তু বেশ কিছু টয় রয়েছে এবং এই টয়গুলোকে আমরা কালেক্ট করে নিচ্ছি। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি ডিজনি পিক্সারের ডিনোকোর কার রয়েছে। ওয়াও দেখো খুবই অসাধারণ কালার কম্বিনেশনের এই
কারটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব বন্ধুরা। তো আমরা এই কারটাকে কালেক্ট করে নিলাম। এরপরে কিন্তু আমাদের কাছে আরও একটি ইয়েলো কালার অসাধারণ ডিজনি পিক্সারের কার রয়েছে এবং এটা কিন্তু 95-এর নাম্বার দেওয়া আছে এবং এই কারটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা অনেকগুলো কার্ড কালেক্ট করে নিয়েছি এবং এখানে কিন্তু আরও একটি কার রয়েছে ডিজনি পিক্সারের খুবই সুন্দর একটি কার কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু ডার্ক কালারের ইগনিটের 20 নম্বরের একটি কার এবং এইটাকে কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু একে একে সবগুলো কারকে কালেক্ট করে নিলাম। এখানে কিন্তু আর কোনো টয় আমরা খুঁজে পাচ্ছি না। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবে না। তো পরবর্তী ভিডিওতে কিন্তু আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।